Assalamu alaikum. Hope all of you are well and good by the grace of Almighty Allah. Welcome you all in my English second paper class. Let's get started. Today we will start linking word or connector. So what is our objectives? After starting the lesson, we will be able to learn what linking words mean. লিঙ্কিং ওয়ার্ডটা কি সেটা আমরা বুঝতে পারবো, লার্ন দ্য ইউজেস অফ লিঙ্কিং ওয়ার্ড, এবং আমরা আর কি বুঝতে পারবো, আজকের যে ইউজটা কি লিঙ্কিং ওয়ার্ডের ইউজটা আমরা জানতে পারবো। আমি আশা করছি তোমরা মনোযোগ দিয়ে সবাই ক্লাসটা করবে। নাও লুক এট দ্য sentences here. Read the sentences in the passage and think about the underlined word. Actually it is not underlined, it was in colored, red colored. Nadim and Naim are two brothers. Naim is younger than Nadim. Their father, who works as a teacher, is a simple man. Both Nadim and Naim read in the same school. They are more attentive to studies than other students of the class. Their father wants them to become good men and prosper in life. He hopes that they will bring glory to the country. He is sure that he will succeed. Now, may I request you to look at the word, how they are used in these sentences. Nadim and Naim. Here and এখানে কি অবস্থা হয়েছে, নাদিম এবং নাইম দুটো ওয়ার্ডকে সংযোগ করেছে। পরের সেন্টেন্সে যাই, নাইম ইজ ইয়াঙ্গার দ্যান নাদিম। নাদিম ইজ ইয়াঙ্গার দ্যান নাইম ইজ ইয়াঙ্গার দ্যান নাদিম। এখানে কি করেছে, এই দ্যান শব্দটা দিয়েও এই দুইটাকে কম্পেয়ার করেছে, দুই জনের মধ্যে তুলনা করেছে। দেয়ার ফাদার হু ওয়ার্কস, দেয়ার ফাদার তাদের বাবা যিনি কাজ করেন, তাহলে এইটা এই রিলেটিভ প্রোনাউনটা কাকে বুঝিয়েছে, দেয়ার ফাদারকে বুঝিয়েছে। এবং এটা কিভাবে সংযোগ হয়েছে, দেয়ার ফাদার হু ওয়ার্কস অ্যাজ এ টিচার ইজ এ সিম্পল ম্যান। দ্যাট মিনস দেয়ার ফাদার ওয়ার্কস অ্যাজ এ টিচার অ্যান্ড হি ইজ এ সিম্পল ম্যান। সো এই দুইটা বাক্যকে এখানে এই হু দিয়ে যুক্ত করা হয়েছে। দেয়ার ফাদার হু ওয়ার্কস অ্যাজ এ টিচার ইজ এ সিম্পল ম্যান। এবার নেক্সট বাক্যে যাই, both Nadim and Naim read in the same school. Both Nadim ... and তার মানে এখানে নাদিম এবং নাইম দুজনেরই স্ট্যাটাস বুঝিয়েছে যে দুজনেই একই স্কুলে পড়ে, এবং নাদিম এবং নাইমকে সংযোগ করেছে কিভাবে, নাদিম রিড ইন দ্য সেম স্কুল, নাইম রিড ইন দ্য সেম স্কুল। সো বোথ নাদিম অ্যান্ড নাইম এই দুইটা বাক্যকে একসাথে সংযোগ করেছে এভাবে। They are more attentive to studies than other students of the class. ক্লাসের অন্যান্য ছাত্রদের থেকে তারা বেশি অ্যাটেন্টিভ। এটা কিভাবে কম্পেয়ার করেছে, they are attentive, they are more attentive, other students are attentive, but they are more attentive than the others. So এখানে যে কম্পারেটিভ একটা পিকচার দিয়েছে সেটা দেন দিয়ে বোঝানো হয়েছে। Their father wants them to become good men, prosper in life. Their father wants them to become good men. তার বাবা চান যে তারা ভালো মানুষ হবেন and prosper in life, এবং তারা যেন জীবনে উন্নতি করে। তাহলে এখানে কয়টা কাজ, তার বাবা কয়টা কাজ চাচ্ছে, দুটো কাজ চাচ্ছে। যে তার বাবা চাচ্ছে যে they will be a good man, they will be good men and they will prosper। এই দুইটাকে একদম সরাসরি অ্যাড দিয়ে, এবং যেহেতু প্রথম চাওয়াটা কমন সেজন্য এই কমন জিনিসটা আর ব্যবহার করা হয়নি, জাস্ট কাজ দুটোকে সংযোগ করেছে। He hopes that they will bring glory to the country. He hopes that, this is his hope. তাহলে তিনি কি আশা করছেন, তাহলে তিনি যে বিষয়টা আশা করছেন সেটা যখন বর্ণনা করা হচ্ছে, he hopes that, এই তার আশাটা এবং যে ড্রিমটা আছে, যে ফলাফলটা হবে, এই আশা এবং ফলাফলের কাজের এই দুইটা সমন্বয় করেছে দ্যাট, উনি এই দ্যাটটা দিয়ে বর্ণনা করে বুঝিয়েছেন, বিবৃতি করেছেন। হি ইজ শিওর দ্যাট দে উইল সাকসিড। হি ইজ শিওর দ্যাট, তিনি নিশ্চিত, কি বিষয়ে তিনি নিশ্চিত, দে উইল সাকসিড, এই বিষয়টাতে তিনি নিশ্চিত। এবং এইটা কি দিয়ে বর্ণনা করেছেন, দ্যাট, কোন বিষয়টা, এই যে তিনি শিওর যে, হি ইজ শিওর দ্যাট, তিনি নিশ্চিত যে তারা সাকসিড, তারা সাফল্য লাভ করবে, তারা সফল হবে। তো
এইখানে যে লাল অক্ষরে যে শব্দগুলো আমি লিখেছি, সো হোয়াট দে আর ইউজড হিয়ার, দে আর ইউজড হিয়ার, look, Nadim and Naim, to add more to words, sometimes to sentences, here sometimes also to clauses. He showed that they will succeed. Here that is added with two clauses. তাহলে আমরা দেখতে পাচ্ছি ক্লজ, দুটো ক্লজ যুক্ত করতেও এই শব্দগুলো ব্যবহার হচ্ছে, দুটো ওয়ার্ড ব্যবহার, ফ্রেজ যুক্ত করতেও ব্যবহার হচ্ছে, আবার ওয়ার্ড যুক্ত করতেও ব্যবহার হচ্ছে। তো এখান থেকে আমরা আসলে এটাই পেয়েছি। তাহলে এখানে তোমরা এই ওয়ার্ড থেকে আসলে আমরা একদম, এবার আমরা চলো কিছু লিঙ্কিং ওয়ার্ডের সাথে পরিচিত হই এবং সেগুলো কিভাবে আমরা ব্যবহার করি সেগুলো একটু আমরা দেখি। প্রথমেই দ্যাট, এই দ্যাটটা আমরা কিভাবে ব্যবহার করি? দ্যাট মানে যে, আবার দ্যাট মানে যা, দুটো অর্থেই কিন্তু আমরা ব্যবহার করি। দ্যাট মানে যে, আবার দ্যাট মানে যা। এবার আমরা বাক্যটাতে একটু দেখি যে কিভাবে কোনটাতে ব্যবহার হচ্ছে এবং প্রয়োজন অনুযায়ী যেন আমরা, যদি আমরা আসলে কানেক্টেডটা কি, যদি আমরা অর্থ বুঝি, কানেক্টেড যে ওয়ার্ডগুলো কানেক্টেড হিসেবে ইউজ করে, আমরা যদি তার অর্থটা বুঝি, সো আই থিঙ্ক ইউ ক্যান ইজিলি use that in your sentences. I'm glad that you have passed. I'm glad you have passed. So এই that দিয়ে যুক্ত করেছে। আমি খুশি যে তুমি পাস করেছো, আমি খুশি যে তুমি এই কাজটা করেছো, আমি খুশি যে তুমি জিপিএ 5 পেয়েছো, আমি খুশি যে তুমি একটা প্রজেক্ট দাঁড় করিয়েছো, আমি খুশি যে তুমি সিঙ্গিং কম্পিটিশনে ফার্স্ট হয়েছো। সো ইন দিস ওয়ে ইউ ক্যান ইউজ দ্যাট। এখানে দ্যাট কি অর্থে ব্যবহার হয়েছে? যে অর্থে। নেক্সট সেন্টেন্স, উই ইট দ্যাট উই মে লিভ। এই দ্যাটটা কেন ব্যবহার করেছে? আমরা উই ইট, উই মে লিভ এই দুটো বাক্যকে সংযোগ করেছে। উই ইট আমরা খাই, কেন খাই? দ্যাট উই মে লিভ যেন আমরা বাঁচতে পারি। তাহলে এখানে দ্যাট কি অর্থে ব্যবহার হয়েছে? যেন অর্থে। তাহলে প্রথমে আমরা দেখেছি যে, আমি আশা করবো ডিয়ার স্টুডেন্টস এই অর্থগুলো তোমরা লিঙ্কিং ওয়ার্ড যখন লিখবে সাথে সাথে বিভিন্ন অর্থগুলো প্লিজ নোট ডাউন ইন ইয়োর স্ক্রিপ্ট, সো দ্যাট হোয়েন ইউ উইল ডু দ্য এক্সারসাইজ উইথ দিস linking words it will be beneficial for you. We eat that we may live, আমরা কেন খাই? যাতে আমরা বাঁচতে পারি। Who is the man that can do it? Who is the man that can do it? যে সেই মানুষটা কে যিনি এটা করেছেন। Who is the man? Who is the man that, এই who is the man কে রিলেট করেছে, কে মানে ওই মানুষটি কে যিনি এটা করেছে, এটা করতে পারে, এটা করতে পারে সে কে। তাহলে এই দ্যাটটা কি অর্থে ব্যবহার হয়েছে? যে বা যিনি বা যা। যদি কোনো এটা বস্তু বোঝাতো তাহলে সেটা যা অর্থে ব্যবহার হতো, যেহেতু এটা ব্যক্তি বুঝিয়েছে। তো এখানে আমাদের একটা মজার ব্যাপার আমরা মনে রাখবো এই বিষয়টা, যে দ্যাট কিন্তু ব্যক্তি বা বস্তু উভয়ের ক্ষেত্রেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। যা হিসাবেও ব্যবহার করতে পারি বস্তু পরিবর্তে, আবার যিনি, যে এইটা সে যিনি এই কাজটি করেছেন, তো এরকম যিনি অর্থেও আমরা ব্যবহার করতে পারি। হু ইজ দ্য ম্যান দ্যাট ক্যান ডু, এটা কাকে রিলেট করেছে? এই দ্য ম্যানকে রিপ্রেজেন্ট করেছে। তো আশা করছি তোমরা দ্যাটের ব্যবহারটা বুঝতে পেরেছো। এবার আরো কিছু রিলেটিভ প্রোনাউন যেগুলো কনজাংশন হিসাবে ইউজ হয়, চলো আমরা সেগুলো দেখি। হু, হুইচ অ্যান্ড হোয়াট, এগুলো অ্যাকচুয়ালি ভেরি ইজি। ফ্রম দ্য ভেরি বিগিনিং ইউ হ্যাভ লার্নড ইট, অ্যান্ড অ্যাজ দিজ আর দ্য রিলেটিভ প্রোনাউন্স you know about know its uses, but here we are talking about how they are used as a conjunction. I know the man, আমি মানুষটিকে চিনি, who came here, who came here, এই হুটা কাকে বুঝিয়েছে? এই the man কে বুঝিয়েছে। I know the man who came here, আমি সেই মানুষটাকে চিনি যিনি এখানে এসেছিলেন। Right? This is the book which is now out of print. এই বইটাই সেই যেটা এখন প্রিন্টের নাই, প্রিন্টের শর্ট হয়েছে। তাহলে এখানে তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? দ্য বুককে রিপ্রেজেন্ট করছে হুইচ, যেহেতু এটা বস্তু, বস্তুর জন্য আমরা হুইচ ব্যবহার করেছি, এবং এখানে প্রথম বাক্যে দ্য ম্যান ছিল সেজন্য আমরা হু বলেছি। তার মানে কোনো ব্যক্তিকে যদি বোঝাতে চাই সেই ক্ষেত্রে আমরা হু ব্যবহার করি, এবং
কোনো যদি বস্তুকে বোঝায় তখন সেটা which ব্যবহার হয়। I do not know what they want, তার মানে কি I do not know what they want, তার মানে they want something but I don't know what are that something। সেই জিনিস what কিন্তু একটা বস্তুর পরিবর্তে ব্যবহার হয়েছে, তাহলে I do not know। এখন আমাদেরকে এটা যেটা বুঝতে হবে যে who, which এবং what। who কখন বসে, which কখন বসে এবং what কখন বসে। who বসে যখন আমরা কোনো ব্যক্তিকে বোঝাবো, ব্যক্তিকে বুঝিয়ে যখন পরের বাক্যের সাথে সংযোগ স্থাপন করব তখন who, যখন বস্তু বোঝাবে তখন which, এবং যখন বস্তু কিন্তু সেটা হতে পারে সাবজেক্ট, হতে পারে অবজেক্ট, উভয়ভাবেই কিন্তু আমরা what ব্যবহার করতে পারি। এবার আমরা চলে যাই পরের কনজাংশনগুলো, how, where, when, why। He wanted to know how I would go, তিনি আমার কাছে জানতে চেয়েছিলেন how I would go, আমি কিভাবে যাব। তাহলে এখানে how হচ্ছে কিভাবে আমি যাব সেটা উনি জানতে চেয়েছিলেন, that means he wanted to know the process, okay, or the way। He wanted to know where I would go, he wanted to know where I would go, আমি কোথায় যাব। তাহলে কিভাবে, হাউ হচ্ছে কিভাবে যাব। তবে একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু যদিও এইগুলো আমরা প্রোনাউন হিসাবে পড়েছি তখন ছিল ইন্টারোগেটিভ প্রোনাউন বা রিলেটিভ প্রোনাউন যে হিসাবে আমরা পড়ি সেটা, কিন্তু এখানে কিন্তু সেটা কনজাংশন হিসাবে ব্যবহার হয়েছে, প্লিজ রিমেম্বার দ্যাট। হাউ এখানে কিভাবে ব্যবহার হয়েছে দেখো, হি ওয়ান্টেড টু নো আর আই উড গো, এই দুইটাকে সংযোগ করেছে হাউ দিয়ে, আমি কিভাবে যাব সেটা তিনি জানতে চেয়েছেন। হি ওয়ান্টেড টু নো where I would go, আমি কোথায় যাব এটা জানতে চেয়েছেন। I wanted to know when I would go, এটা সময়কে যখন রিপ্রেজেন্ট করবে তখন আমরা when ব্যবহার করব। এবং ফাইনালি you should not run in the field while it rains। সো এখানে এই বাক্যটা দেখো, whileটা আমরা কখন ব্যবহার করছি, একই টাইমে, at the same time when two action is happening, that means you should not run in the field at the same time it rains, মানে বৃষ্টিও হচ্ছে তুমিও দৌড়াচ্ছ, while it rains একই সাথে যখন দুটো কাজ হবে, মানে কোনো সময়ের কোনো গ্যাপ নাই, তুমি দৌড়াচ্ছ বৃষ্টি হচ্ছে, এরকম যদি কোনো টাইমের কোনো ইন্টারভ্যাল না থাকে তখন আমরা এখানে while ব্যবহার করব। আশা করছি dear students you got the ideas. Now this is quiz time, let me check. Now let's check for this connector, before and after। before মানে কি, পূর্বে, after মানে পরে। so they had reached home before it started raining। আমরা এটা অনেক আগেই কিন্তু এটা আমরা জানি, ব্যবহারটা শিখেছি, যখন আমরা পাস্ট পারফেক্ট টেন্স করেছি তখন কিন্তু আমরা এটা জানি, কারণ তখন আমরা বিফোর এবং আফটারের ব্যবহার শিখেছি। এবং পাস্ট পারফেক্ট টেন্সে কি মূল কি জিনিসটা শিখেছিলাম আমরা, যে দুটো পাস্ট টেন্সের যখন অতীতকালে দুটো কাজ হয় তখন একটা পাস্ট পারফেক্ট টেন্স হয় এবং আরেকটা কি হয়, পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। গুড, তাহলে এবং ওই যে অর্থ অনুযায়ী বিফোর এবং আফটার যেটাই আমরা ব্যবহার করি না কেন, বিফোরের আগে বসবে পাস্ট পারফেক্ট টেন্স এবং যখন আমরা আফটার ব্যবহার করি তখন আফটারের পরে হবে পাস্ট পারফেক্ট টেন্স। এবং দুটো কাজের মধ্যে কোন কাজের পারফেক্ট টেন্স হবে, যেটা কিনা পাস্ট পারফেক্ট টেন্স মানে দুইটা কাজের মধ্যে অতীতকালে যখন দুটো কাজ হয় যে কাজটা আগে ঘটবে সেই কাজের কিন্তু পারফেক্ট টেন্স হবে। তাহলে দেখো আমরা কানেক্টর করতে যে আবার টেন্সটাকেও মিলে গেছে। আসলে গ্রামার ব্যাপারটাই এরকম, একটার সাথে আরেকটা ভিন্ন ভিন্নভাবে এবং কোনো না কোনোভাবে সেটা
একটার সাথে আরেকটা রিলেটেড, আমাদেরকে শুধু এই রিলেশনটাই বুঝতে হবে এবং কোথায় কিভাবে ব্যবহার করছি এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। দে হ্যাড রিচড হোম বিফোর ইট স্টার্টেড রেইনিং, তাহলে এখানে বিফোরটা কিভাবে ব্যবহার হলো দেখো, কনজাংশন হিসাবে ব্যবহার হয়েছে অফকোর্স, এবং পারফেক্ট টেন্সে যেভাবে আমরা ইউজ করি বিফোরের আগে পারফেক্ট টেন্স এবং পরের অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্স, এবং একইভাবে দেখো পারফেক্ট টেন্সে আফটার ব্যবহার হয়েছে এবং আফটারের পরে হয়েছে পারফেক্ট টেন্স এবং আফটারের আগে হয়েছে ইনডিফিনিট টেন্স। এখন কোয়েশ্চেন হচ্ছে আমরা কিভাবে এটা ব্যবহার করব, কিভাবে বুঝবো যে এটা আমাদের বিফোর হবে না আফটার হবে, আমাদের বাক্যটাই বলে দিবে। অ্যাকচুয়ালি এখানে বাক্যটা দেখো, দে হ্যাড রিচড হোম, তারা বাড়ি পৌঁছেছে, ইট স্টার্টেড রেইনিং, তাহলে বাড়ি পৌঁছেছে বৃষ্টি শুরু হয়েছে, তাহলে আমাদেরকে কি করতে হবে, হয় বিফোর অথবা আফটার কিছু একটা ব্যবহার করতে হবে। এখন যদি আমরা এখানে আফটার ব্যবহার করি তাহলে এটা ভুল হবে। কেন হবে? কারণ আমরা জানি আফটারের পরে হয় পারফেক্ট টেন্স, আর যেহেতু এটা পারফেক্ট টেন্সটা আগে আছে তাহলে এটার আগে আমাদেরকে পারফেক্ট টেন্স দেওয়া আছে, আমরা বিফোর ব্যবহার করব। মজার ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু প্রশ্নে এই বাক্যগুলো দেয়াই থাকবে, আমরা শুধু লিঙ্কারটা বসিয়ে সংযোগটা স্থাপন করব যে কোন লিঙ্কারটা বসালে অর্থটা ক্লিয়ার হয়। We returned home after the sun had set, okay? And number 3, এইখানে আবার বিফোরের একটা আলাদা ব্যবহার দেখো, I shall start for school after eating my lunch. এখানে কিন্তু কি হিসাবে ব্যবহার হয়েছে দেখো, এখানে আফটার এবং বিফোর কিন্তু প্রিপোজিশনের মতো করে ব্যবহার হয়েছে, এবং যদিও এটা কি করেছে, সংযোগ করেছে। তাহলে আমরা এই সংযোগটা কখন লিখব? যখন আমরা দেখব কোনো ব্ল্যাঙ্কের পরে, শূন্যস্থানের পরে যখন সরাসরি ভার্বের আইএনজি ফর্ম দেখতে পাবো, দ্যাট মিনস প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম দেখতে পাবো, তখন আমাকে ধরেই নিতে হবে যে এখানে আমাদেরকে কোনো না কোনো প্রিপোজিশন বসাতে হবে, এবং সেই প্রিপোজিশনটা কি হিসাবে বসবে, আমাদের ওখানে কনজাংশন হিসাবে বসবে, লিঙ্কার হিসাবে বসবে, লিঙ্ক করার জন্য বসবে। এবং সেটা কিভাবে বসছে, আই শ্যাল স্টার্ট ফর স্কুল অর্থ অনুযায়ী দেখো, আই শ্যাল স্টার্ট ফর স্কুল ড্যাশ ইটিং মাই লাঞ্চ। এখন আমি যদি বলি আই শ্যাল স্টার্ট ফর স্কুল বিফোর ইটিং মাই লাঞ্চ, আমার মানে লাঞ্চ খাওয়ার আগেই আমি স্কুলের দিকে রওনা দিব, এটাও কিন্তু অর্থ সঠিক, কিন্তু সেন্সটা একটু কেমন হয় না, যে আমরা আসলে স্কুলে কেমন করে যাই, খাওয়ার পরে আমরা স্কুলের জন্য রওনা দিই। তো এটা তুমি বিফোরও ব্যবহার করতে পারো, আফটারও ব্যবহার করতে পারো, এটা তোমাকে বলে দিবে তোমার কনটেক্সট, তুমি তোমার কনটেক্সটে তোমার বাক্য অনুযায়ী, অর্থ অনুযায়ী তুমি এটা ব্যবহার করবে। তাহলে আমরা আফটার এবং বিফোরের দুটো ব্যবহার পাচ্ছি। হি উইল নট গো আউট টু প্লে বিফোর ফিনিশিং দ্য লেসন, কাজ শেষ করার আগে সে বাইরে খেলতে যাবে না। তাহলে এখানে পূর্বে এবং পরে, আগে এবং পরে এভাবে অর্থ অনুযায়ী ব্যবহার হয়েছে। যখন আমরা সরাসরি দেখব যে কোনো ভার্বের আইএনজি ফর্ম আছে তখন তার আগে অর্থ অনুযায়ী আমরা আফটার এবং বিফোর লিখব, এবং যদি দেখি যে আমরা সেন্টেন্স আছে পারফেক্ট টেন্স হোক, আবার আরেকটা সেটা কিন্তু আমাদের প্রেজেন্ট টেন্সও হতে পারে, প্রেজেন্ট টেন্সের সাথে কিন্তু আবার ফিউচার টেন্স, যেটা আমরা এখানে দেখছি প্রেজেন্ট পাস্ট পারফেক্ট আর ওখানে আছে পাস্ট ইনডিফিনিট, এটা কিন্তু আবার অ্যাট দ্য সেম টাইম প্রেজেন্ট পারফেক্ট, আবার এখানে প্রেজেন্ট ইনডিফিনিট বা ফিউচার ইনডিফিনিটও হতে পারে। সো আমি এগুলো তোমরা আসলে জানো, এই সিকোয়েন্স অফ টেন্সগুলো জানো, আমি শুধু ফোকাস করছি বিফোর এবং আফটারের ইউজের উপরে। এবার আমাদের পরের কনজাংশন দুটোতে যাই, অ্যাজ এবং বিকজ। এই দুইটা দেখো অর্থ কিন্তু একদমই এক, অ্যাজ মানেও কারণ অর্থে ব্যবহার হয়েছে, বিকজও কিন্তু কারণ আমরা জানি। আমরা একটু বাক্যটা দেখি তাহলে আমরা আরেকটু ক্লিয়ার হব। অ্যাজ হি ইজ ইল হি ডিড নট অ্যাটেন্ড স্কুল, যেহেতু তিনি অসুস্থ, হি ডিড নট অ্যাটেন্ড স্কুল, অসুস্থ থাকার কারণে তিনি কি করছেন, তিনি স্কুল অ্যাটেন্ড করতে পারছেন না। তাহলে দিস ইজ দ্য রেজাল্ট অ্যান্ড দিস ইজ দ্য কজ। কজ অ্যান্ড রেজাল্ট যখন এই ধরনের কিছু বাক্য থাকবে তখন কারণযুক্ত বাক্যের আগে আমরা অ্যাজ ব্যবহার করব। তাহলে তিনি কি করছেন না, কারণটা কি, তিনি কেন যাচ্ছেন না, কারণ হি ইজ ইল। সো অ্যাজ হি ওয়াজ ইল, সরি দিস উড বি ওয়াজ, অ্যাজ হি ওয়াজ ইল হি ডিড নট অ্যাটেন্ড স্কুল, যেহেতু সে অসুস্থ ছিল সে সেখানে যেতে পারেনি। হি ডিড নট অ্যাটেন্ড স্কুল বিকজ হি ওয়াজ ইল, এখানে আমরা দেখি
হি ডিড নট অ্যাটেন্ড স্কুল বিকজ হি ওয়াজ ইল, তিনি যেতে পারেননি। ফলাফলটা একটু লক্ষ্য করো, ফলাফলটা এখানে আগে দেওয়া হয়েছে বিকজ হি ওয়াজ ইল, এটা কারণযুক্ত বাক্যের আগে বিকজ বসেছে। তাহলে আমরা যখন কারণ হিসাবে ব্যবহার করব সেখানে অ্যাজও ব্যবহার করতে পারি এবং বিকজও ব্যবহার করতে পারি। এবং এটা কোথায় ব্যবহার করব? কোনো ফলাফলের যে কারণটা, সেই কারণ বাক্যের আগে আমরা অ্যাজ বা বিকজ ব্যবহার করব। গুড। নাও very interesting conjunction it is whereas, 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 এখানে দেখো where এবং as দুটো একসাথে করে এটা কিন্তু টোটাল একটা কনজাংশন whereas। এই whereasটা আমরা আসলে কি হিসাবে ব্যবহার করি চলো আমরা বাক্যে দেখি। Karim is very hard working whereas his brother is lazy. Karim is very hard working, করিম অনেক পরিশ্রমী, but his brother is lazy। তাহলে এখানে দেখো whereasটা কি হিসাবে ব্যবহার হচ্ছে? জাস্ট টু ব্রিং আউট দ্য কন্ট্রাস্ট, বৈপরীত্য ব্যবহার করতে, যে সে পরিশ্রমী কিন্তু তার ভাই, স্বাভাবিকভাবে আমি পরিশ্রমী হলে আশা করি আমার ভাইটাও পরিশ্রমী হবে, বাট এখানে একটা কন্ট্রাস্ট বুঝিয়েছে যে করিম পরিশ্রমী whereas his brother is lazy, পক্ষান্তরে, উপরন্তু, তার বিপরীত পক্ষে, এরকম কন্ট্রাস্ট যখন বোঝায় তখন এই whereasটা আমরা ব্যবহার করতে পারি। Karim is very hard working whereas his brother is lazy। তাহলে আমরা whereas কিভাবে ব্যবহার করব? পক্ষান্তরে, অপর পক্ষে বা কিন্তু কোনো বৈপরীত্য বোঝাতে। পরের বাক্যটাও লক্ষ্য করি, I called my friends whereas there is none to listen. I called my friends whereas there is none to listen. আমি আমার বন্ধুকে ডেকেছিলাম কিন্তু সেখানে কেউ ছিল না। তাহলে দেখো আমার কিন্তু অর্থতেই চলে আসছে যে whereas মানে কি, আমি ডেকেছিলাম কিন্তু কাউকে পাইনি, তাহলে কি পক্ষান্তরে, একটা জাস্ট অপোজিট কনসেপ্ট। এরকম যখন আমরা ব্যবহার করব বুঝবো তখন আমরা whereas ব্যবহার করব। আমাদের নেক্সট লিঙ্কার in order to, this is a very common লিঙ্কার। in order to মানে হচ্ছে কি, জন্য, কোনো কিছুর উদ্দেশ্যে বা কোনো কিছুর পারপাসে যদি আমরা কোনো কাজ করি, in order to learn English, in order to learn English, ইংলিশ শেখার জন্য you have to practice 4 skills। তাহলে আমরা ইংরেজি শেখার জন্য কি করতে হবে? we have to practice 4 skills, 4টা স্কিল আমাদেরকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। তাহলে কেন? এখানে দেখো তাহলে ইন অর্ডারটা কি অর্থে ব্যবহার হচ্ছে? জন্য, ইন অর্ডার টু লার্ন ইংলিশ। তাহলে এখানে কিন্তু একই সাথে আমরা বলতে পারি, এখানে আরো কি কি ব্যবহার করতে পারো? ডিউ টু, কারণে। Okay, but here we are talking about in order to, we just focus on this thing. In order to, later we will discuss the other thing. In order to learn English, you have to practice 4 skills. We collected donation in order to help the flood affected people. Flood affected people দেরকে সাহায্য করার জন্য আমরা ডোনেশন কালেক্ট করেছি, তাই না? তাহলে আমরা কেন করেছিলাম? টু হেল্প দ্য পুয়ার। তো ইন অর্ডার টু মানে জন্য, কোনো উদ্দেশ্যে, কি উদ্দেশ্যে আমরা কালেক্ট করেছি, তার মানে আমরা কেন 4 স্কিল প্র্যাকটিস করব? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে ইন অর্ডার টু লার্ন ইংলিশ। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি ইন অর্ডার টু কিন্তু বাক্যের শুরুতেও আমরা ব্যবহার করতে পারি, আবার বাক্যের মাঝখানেও ব্যবহার করতে পারি। এবার আমরা চলে যাই আমাদের পরের লিঙ্কিং ওয়ার্ডে, দো এবং বাট। দো হি ইজ পুয়ার হি ইজ অনেস্ট, সে গরিব, হি ইজ অনেস্ট। তাহলে কি? যদিও সে গরিব, হি ইজ অনেস্ট। তাহলে এখানে দো অর্থ কি অর্থে ব্যবহার হলো? যদিও, যদিও মানে এটা হওয়া সত্ত্বেও। তাহলে হি ইজ পুয়ার, যদিও সে গরিব, হি ইজ অনেস্ট। তাহলে এখানে আমরা একটু দেখি যে এই দুইটা আইডিয়া কিন্তু একদম বিপরীত আইডিয়া বহন করবে। আমরা জানি যে কেউ যদি অনেক হার্ড ওয়ার্ক করে তাহলে সে সাকসেস হয়, তাই না? সাকসেসফুল হয় জীবনে। তাহলে এখানে কি হচ্ছে? তাহলে আমরা কি বলবো? দো হি ওয়ার্কড হার্ড, হি, যদি আমরা বলি সাকসেস তাহলে তো সিমিলার হয়ে গেল, কিন্তু এই পাশেরটা সবসময় দো এর পরের অংশটা কিন্তু তার বিপরীত অর্থ বহন করবে। হি ওয়ার্কড হার্ড, দো হি ওয়ার্কড হার্ড, হি ফেইলড। কারণ আমরা জানি যে সবসময় আমাদের সব পরিশ্রম কিন্তু
মানে সার্থক হয় না, কখনো কখনো আমাদের ফেইলিয়ার হয়ে যায়, তখন আমরা আবার পরিশ্রম করি, আবার আমরা সফলতার দিকে আগাই। তখন কি হবে? দো হি ওয়ার্কড হার্ড হি ফেইলড। তাহলে ওয়ার্কড হার্ডের সাথে ফেইলড জাস্ট বিপরীত একটা আইডিয়া। এরকম দো যখন আমরা ব্যবহার করব তখন আমাদের ওই বাক্য দুটোর আইডিয়াটাও কি হবে? বিপরীত একটা আইডিয়া হবে। তখন আমরা দো দিয়ে দুটাকে সংযোগ করব। পরেরটাতে যাই। হি ইজ পুয়ার বাট অনেস্ট। হি ইজ পুয়ার বাট অনেস্ট। সে গরিব কিন্তু সৎ। তার মানে হি ইজ পুয়ার, হি ইজ অনেস্ট, এই দুইটা বাক্যটাকে একদম জাস্ট বাট দিয়ে সংযোগ করেছে। যেহেতু হি ইজ বিষয়টা কমন আছে, সেজন্য বারবার না লিখে একবারেই শুধু অ্যাডজেক্টিভটা দিয়েই আমাদের কি করেছে? সংযোগ করে দিয়েছে। হি ইজ পুয়ার বাট অনেস্ট। গট ইট? নাও একদম আমরা আজকের ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি এবং যতটুকু আমরা আলোচনা করেছি, চলো একটা কুইজ দিয়ে আমরা আজকে শেষ করব। I have another class on this connector, and that would be connector part 2, and there we will discuss more connectors and we will talk about how they will be used in sentences. Okay, so till then, Allah Hafiz, bye bye, see you in the next class.